সেদিন আপনার হাতে চাবুক ছিল, আজ আপনার হাত খালি। তার সঙ্গে তুমি কোনো সম্পর্ক রাখো, তার পরিণাম হবে অত্যন্ত ভয়ঙ্কর। কাছের মানুষ দূরে গেলে কিছুতেই মন করতে চায় না। সত্যি পুরো বর্ষা ধরে দেখুন নতুন নতুন ছবি ঠিক দুপুর 12টায়। হাম বাংলা সে গিয়া, আমি ভাত খাবো। কেবলমাত্র আমার সিনেমায়।